হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল এলএস টেকনিক্যাল স্টাডি। তো আজকের আমরা এই ভিডিওতে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হলো আমাদের যে রেফ্রিজারেটর আছে, এই রেফ্রিজারেটরে আমরা এর আগে পার্ট 1, পার্ট 2, পার্ট 3, পার্ট 4 যে বিভিন্ন প্রবলেম এবং সলিউশন নিয়ে আমরা আলোচনা করেছি। আজকের একটা নতুন যে সমস্যা, যেটা আমাদের প্রতিনিয়ত হয়েই থাকে বা আমরা যেটা সমস্যাটার সম্মুখীন হই, সেই একটা নতুন সমস্যা নিয়ে কিন্তু আজকের আমরা এই ভিডিওতে আলোচনা করব। তো সেটা হলো যে আমরা অনেক সময় দেখতে পাই এই যে ফ্রিজের মধ্যে বা আমাদের যে রেফ্রিজারেটর বাড়িতে, ফ্রিজের মধ্যে অনেক সময় একটা বিকট আওয়াজ বা শব্দ হয়। হঠাৎ একটা বিকট আওয়াজ বা শব্দ হয়, কিন্তু সেটা কেন হয়, কী জন্য হয়, সেটা আমরা হয়তো বুঝতে পারি না, ভাবতে পারি না সেটা কেন হয়, কী জন্য হয় এবং তার সলিউশন কী, কী কী কারণে হতে পারে। তো সেই বিষয়গুলো নিয়ে তো আজকের আমরা এই ভিডিওতে আমরা একটু আলোচনা করব। তো প্রথমে আমাদের কী করতে হয়, প্রথমে আমাদের যেগুলো হঠাৎ শব্দ হয়, সেই শব্দটা কেন হয়। শব্দটা এই যে আমাদের কম্প্রেসার আছে, এই কম্প্রেসারের সাথে রিলেটেড বা আমাদের যে মেকানিজম আছে, কম্প্রেসার, কনডেন্সার বা এই যে পাইপ লাইনগুলো দেখতে পাচ্ছি, এই যে পাইপ লাইন এটা কম্প্রেসার, এই কনডেন্সার, এই ফিল্টার, এই যে মেকানিজম আছে, এই মেকানিজমের ক্ষেত্রে কিন্তু শব্দটা হয়। তো প্রথমে আমরা বলি, প্রথমে শব্দ যে ভাইব্রেশন মেন একটা কারণ হতে পারে, সেটা হচ্ছে কি এই যে কম্প্রেসার আছে, এই কম্প্রেসারে ইন্টারনালি যদি কোনো সমস্যা হয়, ইন্টারনালি কম্প্রেসারের মধ্যে যে মোটর বা কম্প্রেসারের পিস্টন, ক্র্যাঙ্কশ্যাফট, কানেক্টিং রড, এই যে কম্প্রেসারের মধ্যে থাকে বিভিন্ন পার্টস, সেই কম্প্রেসারের বিভিন্ন পার্টস থাকে, ইন্টারনালি যে পার্টসগুলো থাকে তার মধ্যে যদি কোনো সমস্যা হয়, তার ক্ষেত্রে কিন্তু এই যে আওয়াজটা কিন্তু শব্দটা কিন্তু হতে পারে। সেটা কম্প্রেসার ইন্টারনালি প্রবলেম, সেই ইন্টারনাল প্রবলেম, তার জন্য কিন্তু কম্প্রেসারটা কিন্তু আমাদের যে হয় রিপেয়ার করতে হবে, নাহলে চেঞ্জ করে দিতে হবে। এছাড়া কিন্তু কোনো উপায় নেই। সেকেন্ড যে প্রবলেমটা হতে পারে আওয়াজের ক্ষেত্রে, এই আওয়াজের ক্ষেত্রে সেকেন্ড প্রবলেমটাতে এই যে কম্প্রেসারে যে বেস আছে দেখতে পাচ্ছ, এই বেস কম্প্রেসারে যেখানে বসে আছে, এই বেসটা যদি ঠিকঠাক টাইট না হয়, তাহলে কিন্তু কী হয়, কম্প্রেসার যখন স্টার্ট বা বন্ধ হতে যায় বা কম্প্রেসার যখন চলে, ভাইব্রেশন হয়, তখন কিন্তু এই বেস যদি ঠিকঠাক না থাকে, তাহলে কিন্তু কম্প্রেসার কিন্তু বেস যদি ঠিকঠাক না থাকে, এই বেস যদি ঠিকঠাক বসানো তার টাইট না থাকে বা বেস যদি ঠিকঠাক ইকুয়ালি বসানো না থাকে সমান্তরালভাবে, তাহলে কিন্তু আমাদের এই কম্প্রেসারে কিন্তু যখন বা স্টার্টিং বা এন্ডের সময় বা কম্প্রেসার যখন চলে, তখন একটা আলাদা ভাইব্রেশন হয়। তো তার ফলে কী হয়, তখন কিন্তু একটা আওয়াজ বা শব্দ হয় কম্প্রেসার চললে বা বন্ধ হওয়ার সময় বা স্টার্টিংয়ের সময়, তখন একটা বেস যদি না ঠিকঠাক থাকে, তাহলে কিন্তু একটা কম্প্রেসারে আওয়াজ হয়। তো এটা কি আওয়াজ হয়, তো এটার জন্য কী করতে হবে, বেসটা ঠিকঠাক সমান্তরালভাবে বসাতে হবে এবং ঠিকঠাক টাইট করতে হবে, এবং তার মধ্যে আমাদের যে রবার থাকে, বেসের এখানে রবার দিতে হয়, তার কারণ কি, যাতে ভাইব্রেশনটা যাতে না হয়, তার ফলে যে আওয়াজটা যাতে না হয়, এটা হচ্ছে একটা মেন কারণ হতে পারে। এই দুটো কারণ। এছাড়া যে কারণটা হয়, এই যে আমাদের সিস্টেমের এই যে আমাদের যে পাইপগুলো আছে, এই যে পাইপগুলো আছে, বা এই সাকশন পাইপ, ডিসচার্জ পাইপ, বা এই যে আমাদের ক্যাপিলারি, এই ফিল্টার কামটা, এগুলো যদি ঠিকঠাক কানেক্টিং করা না থাকে, ঠিকঠাক পজিশানে না থাকে বা ঠিকঠাক বাঁধা না থাকে, একটার সাথে আরেকটা উপরে যদি এরকম লেগে থাকে, তো কম্প্রেসার যখন চলবে কী হবে, এটা ভাইব্রেশন হবে, এখানে আওয়াজ হবে। এইটা যখন ঠিকঠাক না থাকে, তখন কী হবে, মোটামুটি একই ঠিকঠাক যদি সেটিংস করা না থাকে পাইপগুলো, তাহলে কিন্তু কম্প্রেসার চলবে, তখন ভাইব্রেশন হবে, ভাইব্রেশন হলে কী হবে, একটা কিন্তু আওয়াজ হবে কম্প্রেসারে এই যে সিস্টেমের মধ্যে। এছাড়া কি অনেক সময় কী হয়, এই যে আমাদের কম্প্রেসারের আরেকটা কারণ, যখন কোনো এইসবগুলো কারণ না হয়, তখন অনেক সময় কি হয়, অনেক সময় হয় কি, এই যে কম্প্রেসারের মধ্যে যদি ওভার চার্জ হয়ে যায়, কম্প্রেসারের মধ্যে ওভার চার্জ মানে গ্যাস চার্জিং করার সময়, এটা আমরা গ্যাস চার্জিং করি, গ্যাস চার্জিং ভাগ, তো কম্প্রেসারের মধ্যে যদি ওভার চার্জ হয়ে যায়, ওভার চার্জ হয়ে যাওয়ার ফলে কী হয়, অনেক সময় কিন্তু ওভার চার্জের জন্য কিন্তু অনেক সময় কিন্তু একটা আওয়াজ হয়। সিস্টেম যখন চলে তখন কিন্তু একটা আওয়াজ হয়, বা সিস্টেম বন্ধ হওয়ার সময় বা সিস্টেম অন হওয়ার সময় কিন্তু একটা আওয়াজ হয়। এবার কী হচ্ছে, এই যে তখন কী করতে হবে, এই যে চার্জিং যে ভাল্বটা আছে, এই চার্জিং ভাল্বটা খুব ইজি রিফিলিং ভাল্ব আমরা বলি। তো এই চার্জিং ভাল্ব বা রিফিলিং ভাল্ব থেকে কী করতে হবে, কিছুটা গ্যাস বা কিছুটা রেফ্রিজারেন্ট কী করতে হবে, বাইরে বের করে দিলে কিন্তু গ্যাসের তারপরে ভ্যাকুম পাম্প দিয়ে
তারপর প্রেশার গেজ দিয়ে যদি আমরা মেজারমেন্ট করে নিই যে গ্যাসের যে সাকশন প্রেশার বা ব্যাক প্রেশার, তাহলে কিন্তু আমরা তখন আর কিন্তু আওয়াজ হবে না। তখন কিন্তু গ্যাসের প্রেশারটা ঠিক থাকলে তখন আর এই সমস্যা হবে না। আমাদের যে কম্প্রেসার বা সিস্টেমের মধ্যে কী করতে হয়, গ্যাস চার্জিং করতে হয়। গ্যাস চার্জিংয়ের সময় যদি কোনো কারণে আমাদের যদি এয়ার থেকে যায় সিস্টেমের মধ্যে, এয়ার যাতে না থাকে তার জন্য আমরা কী করি, তার জন্য আমরা ভ্যাকুম করি। তো এই ভ্যাকুম যখন করি, যদি ভ্যাকুম না করি তাহলে কী হয়, সিস্টেমের মধ্যে এয়ার থেকে যায়, বা যদি কোনো কারণে চার্জিংয়ের সময় সিস্টেমের মধ্যে এয়ার চলে যায়, তাহলে এয়ারের সাথে রেফ্রিজারেন্টটা মিশে যায়, তখনও কিন্তু সিস্টেমটা কিন্তু ওই যে আওয়াজ একটা কিন্তু বিকট আওয়াজ করতে থাকে। তো এটা কিন্তু যদি আমাদের সিস্টেমের মধ্যে এই যে ভ্যাকুম না করি, যদি আমাদের এয়ারটা যদি ছেঁকে যায়, তাহলে কিন্তু আমাদের এই সিস্টেমের মধ্যে কিন্তু আওয়াজ হতে পারে। তো এই কয়েকটা যে আমাদের যে প্রবলেম বা কয়েকটা প্রবলেম হলো, এই প্রবলেমগুলোর জন্য কিন্তু আওয়াজ হতে পারে, আর এর সলিউশন আমরা বলে দিলাম বেসিক্যালি। তবে এটা খুব অত কম সময়ে এই আওয়াজটা কিন্তু সব সময় সব ফ্রিজে হয় না, খুব কম অল্প কিছু ফ্রিজে হয়। তো আজকের এই নতুন প্রবলেম আর সলিউশন। তো যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবে। আর যদি চ্যানেলটিতে নতুন হও তাহলে কিন্তু সাবস্ক্রাইব করবে। আর চ্যানেলটায় কোনো কোয়ারি থাকলে তাহলে চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করবে। আর আমার ডিসক্রিপশন বক্সে গ্যাস চার্জিং বা এই প্রবলেম সলিউশন রিলেটেড আরও ভিডিও দেওয়া থাকবে, সেগুলো তোমরা দেখে নেবে। আর পাশের বেল আইকনটা প্রেস করে রাখবে, যাতে আমার ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশান চলে যেতে পারে।